অনেকদিন পর সাজিয়ে গুছিয়ে খেতে বসছি, তা আবার কাঁসার থালায়, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলে আসো, কী কী রান্না করেছি দেখিয়ে দিই তোমাদেরকে আজকে। এখানে আছে ভাত, এখানে আছে কুঁদরি ভাজা, এখানে আছে পটল ভাজা, এখানে আছে কুমড়ো মাখা, পেঁয়াজ রসুন দিয়ে কুমড়ো মাখা কাঁচা লঙ্কা নিয়ে। আর এখানে আছে কচু আলুর তরকারি, এই যে কাটি কচু আলুর তরকারি। আর এখানে আছে মটর আলুর তরকারি, দেখো মটর আলুর তরকারি। এই হচ্ছে আজকের মেনু আমার। খাওয়া দাওয়া করছি, তোমরাও খাওয়া দাওয়া করবে। টাটা।